হ্যালো বন্ধুরা, তথ্য সন্ধানীর আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, সৌরজগৎ কিন্তু পৃথিবীতে ইতিমধ্যেই চলে এসেছে এবং সৌরজগৎ যে কতটা ক্ষতিকর সেটি আমরা আগের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম। সৌরজগৎ সম্পর্কে জানতে আগের ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে অবশ্যই দিয়ে দেবো, গিয়ে দেখতেই পারবেন। কিন্তু তারই মধ্যে নাসা কিন্তু সৌরজগতের আওয়াজ রেকর্ড করে পাঠিয়েছে। তো চলুন সেটি শুনে নিই আমরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, গুড বাই।